মধ্য আমেরিকার একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র হন্ডুরাস মায়া সভ্যতার অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে বিখ্যাত এই দেশটি কয়েক দশক ধরে মানুষের বিস্ময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিস্ময়ের কারণ মাছ বৃষ্টি, পানির বদলে মাছের বৃষ্টি। এও কি সম্ভব? এই অদ্ভুত অবিশ্বাস্য ব্যাপারটি হন্ডুরাসে হয়ে আসছে প্রায় 100 বছর ধরে। হন্ডুরাসের একটি ছোট্ট শহরের নাম ইউরো। এই শহরের উল্লেখযোগ্য তেমন কিছু ছিল না। 1800 শতকের মাঝামাঝি কোনো এক বছরের মে কিংবা জুন মাসে ইউরো শহরে প্রচণ্ড ঝড় হয়। ভারী বৃষ্টিপাত আর বজ্রের গর্জনে লণ্ডভণ্ড হয়ে যায় সব। ঝড় থেমে যাওয়ার পর শহরের লোকজন রাস্তায় বের হয়ে ভারী অদ্ভুত একটি দৃশ্য দেখতে পায়। জলজ্যান্ত মাছ রাস্তায় লাফালাফি করছে, তাও এক দুটি নয়, শত শত। এরপর থেকে প্রতি বছর অন্তত একবার করে ইউরো শহরে হতে থাকে আজব এই মাছের বৃষ্টি। প্রথম দিকে সবাই ভাবত বৃষ্টির তোড়ে আশেপাশের জলাশয় থেকে বুঝি মাছেরা ভেসে রাস্তায় চলে আসে। কিন্তু এক সময় লোকে চাক্ষুষ দেখতে পায় আকাশ থেকে বৃষ্টির ফোঁটার মতন শয়ে শয়ে মাছ পড়ছে। একটা অত্যন্ত গরিব শহর যেখানকার লোকেদের একমাত্র খাবার ভুট্টা আর মটর দানা, সেখানে আকাশ থেকে মাছের বৃষ্টি ঈশ্বরের আশীর্বাদের চেয়ে কম নয়। কেবল হন্ডুরাসই নয়, মাছ বৃষ্টির ঘটনার আলামত মিলেছে আরও কয়েকটি দেশে। গেল বছর মাছ বৃষ্টির অভিজ্ঞতা লাভ করেছে শ্রীলঙ্কা, আর সম্প্রতি থাইল্যান্ডেই মাছ বৃষ্টি হওয়ার খবর জানা গেছে। তবে তা আদৌ মাছের বৃষ্টি ছিল নাকি মাছবাহী লরি খুলে রাস্তায় পড়ে যাওয়ার ঘটনা ছিল, তা নিয়ে দ্বিমত রয়েছে। তবে এই দুটি স্থানের কোনোটিতেই হন্ডুরাসের মতো নিয়মিত এমন ঘটনা ঘটে না। কিন্তু মাছ বৃষ্টির মতো এক অদ্ভুত একটা ব্যাপারের পেছনে আসল কারণটা কি? প্রথম দিকে হন্ডুরাসের খাদ্য বৃষ্টি ছিল সবার কাছে একটি অলৌকিক ঘটনা। শহরবাসীদের কেউই ঠিক ব্যাখ্যা করতে পারেনি এই ঘটনাটি। কয়েক বছর পর সবাই ধারণা করতে থাকে এই মাছগুলো সব পার্শ্ববর্তী জলাশয়। ভারী বর্ষণের কারণে এরা জলাশয় ছেড়ে উপরে উঠে আসে। কেউ কেউ এই মাছগুলোকে দেখে শনাক্ত করে যে এগুলো তাদের এলাকার মাছ নয়। তারা এ ধরনের মাছের খোঁজ কখনোই কাছে পিঠে কোনো জলাশয়ে পায়নি। মানুষের মনের মধ্যে আবারও অলৌকিকভাবে ব্যাখ্যা স্থান পেতে থাকে। 1970 সালে ন্যাশনাল জিওগ্রাফিক বিজ্ঞানীদের একটি দল ইউরোর এই মাছ বর্ষণের ঘটনা একেবারে চাক্ষুষ দেখে। এ সময় আবারও তারা এই ব্যাখ্যা নিয়ে আসে যে মাছগুলো আর যেখানকারই হোক আকাশ থেকে পড়ছে না। মাটিতে পড়ে থাকা মাছগুলোর উপর গবেষণা চালিয়ে তারা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করেন। মাছগুলো দৃষ্টিশক্তিহীন, তার মানে এরা অবশ্যই সমুদ্রের খুব গভীরের মাছ, এত গভীরের যেখানে আলো পৌঁছায় না মোটেই। এরপর ঘটনার ব্যাখ্যা দেওয়াটা বেশ সহজ হয়ে যায়। অনেক ব্যাখ্যার মাঝে এখন পর্যন্ত যে ব্যাখ্যাটি সবচেয়ে বেশি জনপ্রিয় ও গ্রহণযোগ্য সেটি হলো পানির উপর দিয়ে বয়ে যাওয়া টর্নেডোর প্রভাব। পানির উপর দিয়ে টর্নেডো বয়ে যাওয়ার সময় মাছ সহ পানির নিচে থাকা প্রাণীগুলোকে উঠিয়ে নিয়ে আসে। মাঝে মাঝে পানি থেকে অন্য জায়গায় গিয়ে পড়ে মাছ, ব্যাঙ কিংবা অন্যান্য জলজ প্রাণী। সে অনুযায়ী হন্ডুরাসের ইউরো এলাকার মাছগুলো এসেছে সাগর থেকে। পাশে আছে আটলান্টিক মহাসাগর, যা ওই এলাকা থেকে 125 মাইল দূরে। ইউরোতে অবশ্য বৈজ্ঞানিক ব্যাখ্যার চেয়ে ধর্মীয় ব্যাখ্যাটি লোকে বেশি মানে। তাদের বিশ্বাস 1860-এর দশকের এক সাধু ইউরোতে আসেন, তার নাম জোস ম্যানুয়েল সুবিরিয়ানা। এখানকার লোকেদের দুঃখ দুর্দশা আর দারিদ্রতা দেখে তার মন গলে যায়। দরিদ্রদের ক্ষুধা মেটাতে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করেন। 3 দিন 3 রাত প্রার্থনার পর অবশেষে ঈশ্বর মুখ তুলে চাইলেন যেন আকাশ থেকে দৈবাত শুরু হলো মাছের অঝোর বৃষ্টি। এই ঘটনাকে স্মরণ করে হন্ডুরাস 1998 সাল থেকে শুরু হয় ইউরোবাসীদের একটি বিশেষ উৎসব লুভিয়া দি পিসেস। এদিনে বৃষ্টিপাতের সাথে আসা মাছগুলোকে শহরবাসী রান্না করে খায়, সবাই মিলে আনন্দ করে। শহরের রাস্তায় মিছিল ও প্যারেড হয় সাধু ম্যানুয়েলের ছবি ও ব্যানার নিয়ে। টর্নেডো কিংবা সাধুর আশীর্বাদ কারণ যাই হোক না কেন, মাছ বৃষ্টির ব্যাপারটা কিন্তু বেশ দারুণ। চিন্তা করেই দেখুন, বাংলাদেশের আকাশ থেকে বঙ্গোপসাগরের রূপালী ইলিশ ঝাঁকে ঝাঁকে এসে মাটিতে পড়ছে। রাত জেগে লোকে ঝুড়ি ভরে ভরে মাছ কুড়াচ্ছে, অন্যরকম একটা উৎসব লেগে যায়।